হ্যালো এভরিওয়ান, আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব সফট অ্যান্ড ফ্লাফি ভ্যানিলা কাপকেকের রেসিপিটি। এই কাপকেকগুলো আপনারা চাইলে বানিয়ে 3 থেকে 4 দিন পর্যন্ত বাইরে সংরক্ষণ করেও খেতে পারেন। সকালে বাচ্চার টিফিনে অথবা বিকালে চায়ের সাথেও এটি সার্ভ করতে পারেন। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব, সেজন্য একটা বড় বাটি নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ এবং সেই সাথে 1/3 কাপ ময়দা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন এই সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিচ্ছি একটা হুইস্কের সাহায্যে, তারপর এক সাইডে রেখে দেব। এরপর আমি বড় আরেকটা বাটি নিয়েছি, এর মধ্যে 100 গ্রাম সফট বাটার নিয়েছি। বাটারটা অবশ্যই সফট থাকতে হবে, খুব বেশি নরম থাকা যাবে না। এরপর আমি 1 মিনিটের মতো বিট করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 কাপ চিনি। রেগুলার চিনিটা নিয়েছি, তবে আপনারা যদি চান 3/4 কাপ চিনি প্রথমে মেপে নিয়ে তারপরে ব্লেন্ডারে জারে করে সেটা ব্লেন্ড করে পাউডার করে সেটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি আরও 2-1 মিনিটের মতো একটু বিট করে নেব, কালারটা চেঞ্জ হয়ে যাবে এরই মধ্যে। এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। এখানে আমি 2টো রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি, একটা একটা করে দেব আর বিট করে নিব। ডিমগুলো অবশ্যই নরমালে থাকা অবস্থায় দিতে হবে। ফ্রিজে থাকলে মিনিমাম আধা ঘন্টা আগে বের করে তারপর নরমাল করে সেটা ব্যবহার করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপর আমি জাস্ট 30 সেকেন্ডের মতো একটু মিশিয়ে নেব, আর বেশি বিট করার কোনো প্রয়োজন নেই। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব শুকনো উপকরণ। আগে যে আমরা শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছিলাম, এরপর আমি একটা চালনি বসিয়ে তার মধ্যে সেই উপকরণগুলো দিয়ে চেলে নিচ্ছি। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মেশাতে পারেন। প্রথমে একটু মিশিয়ে নিলাম যাতে বিট করার সময় ময়দাগুলো অতিরিক্তভাবে ছড়িয়ে না যায়। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পরও প্রথমে একটু মিশিয়ে নিলে বেশি ভালো হতো। আমি আগে বিটার দেওয়ার কারণে আমার চারপাশে একটু ছিটিয়ে ছড়িয়ে গিয়েছে। দুধটা দেওয়ার পরে চেষ্টা করবেন প্রথমে চামচ দিয়ে একটু মিশিয়ে নেওয়ার জন্য, এরপর ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবেন। এতে করে চারপাশটা ম্যাচি হবে না ছিটিয়ে। কেকের ব্যাটারটা এই পর্যায়ে একদম রেডি হয়ে গিয়েছে। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেটা। আপনাদের কাছে যদি বেশি ঘন মনে হয় সেক্ষেত্রে আরও 2-1 টেবিল চামচের মতো দুধ বেশি দিতে পারেন। এখন আমি একটা কাপ কেকের মোল্ড নিয়েছি। টোটাল 12টা কাপ কেক হবে আমি যে সাইজটা নিয়েছি। এখন ছোট একটা চামচের সাহায্যে আমি প্রতিটা কেকের মোল্ডের মধ্যে অল্প অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দেব। এখন আমি এই কেকের মোল্ডটা 2 হাত দিয়ে ধরে একটু ট্যাপ করে নেব, এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবল থাকে সেগুলো বের হয়ে যাবে। এখন এটা বেক করে নেব 180 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিটেড ওভেনে 15 থেকে 20 মিনিটের জন্য। আমার কাপকেকগুলো বেক করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই মনে হচ্ছে। নামানোর আগে আমি চেক করে নামিয়েছি। আপনারা অবশ্যই একটা কাঠি অথবা টুথপিক দিয়ে কেকটা চেক করে তারপরে নামাবেন। এভাবে কেক বানালে আপনাদের কাছেও মনে হবে যে একদম বাইরে থেকে দোকানে থেকেই কিনে এনেছেন, মনেই হবে না বাসায় বানানো। আর খেতেও আলহামদুলিল্লাহ অসম্ভব মজা হয়। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় বানান তাহলে অবশ্যই এই ছবি সহ আমার ফেসবুক গ্রুপে আপনাদের মতামতটি শেয়ার করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.